এই সপ্তাহে বেশ কয়েকটা জিনিস রিলিজ পেয়েছে, তবে এই সব কিছুর মধ্যে দুইটা জিনিস ভাইজানের মন খান একটু বেশি কাটছে। এই দুইটার মধ্যে শেষেরটার কথা নাই বা বলি, কারণ শেষেরটা যেন অন্যরকম একখান বেঞ্চমার্ক তৈরি করে ফেলাইছে। আমাদেরকে বলতে বাধ্য করাইছে যে ভাই খবর আছে নেটফ্লিক্সের। সেই 2 নাম্বারে যাওয়ার আগে 1 নাম্বারটা থেকে তো একটু ঘুরে আসা যাক। আমাদের কাছে আনঅফিসিয়াল দ্বিতীয় ভাষা, যেটারে অফিসিয়াল না বললেও আমরা সবাই জানি, আমরা ইংলিশের থেকে হিন্দিটার একটু বেশি প্রিফার করি। সেই হিন্দির সাথে নতুন একখান সিরিজ আমাদের সামনে হাজির হলো, মিনি সিরিজ, যেটা YRF এর প্রেজেন্টেশনে তৈরি করা। ওখানে আমার মনের মধ্যে খুঁতখুঁতানি জাগাইছে। এই YRF অর্থাৎ ইয়াশ রাজ এন্টারটেইনমেন্ট এর আগে কখনো সিরিজ বানাই নাই। এখানে তাদের প্রথম মিনি সিরিজ, তার উপর তাদের যে স্ট্যান্ডার্ডটা আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী কিভাবে প্রেজেন্টেশন করতেছে সেই সিরিজ খান, সেইটা জাস্ট দেখার অপেক্ষায় ছিলাম। আমাদের সেই অপেক্ষাটার ভালো একখান সুফল দিছে YRF ভাইজান। হ্যাঁ ভাইজান, কথা হচ্ছে দ্য রেলওয়ে ম্যানে, যেটার স্টোরিটা সবারই জানা, অর্থাৎ ট্রু স্টোরির উপর বেস করে যেহেতু হচ্ছে, শুধুমাত্র একটা জিনিসের লক্ষ্য করার থাকে প্রত্যেকটা মানুষের, যে সেটাকে প্রেজেন্ট করার ধরনটা কেমন, সেইটাকে আমাদের সামনে কিভাবে নিয়ে আসতেছে। কারণ না এখানে বিল করতে পারবে হবে কি হবে না সাসপেন্স, আমাদের সেই অন্তিম মুহূর্তটা সবারই জানা। সেই অন্তিম মুহূর্ত পর্যন্ত পৌঁছানোর যে রাস্তাটা, সেটাকে কিভাবে একটু মজাদার করে তোলা যায়, কিভাবে সল্টের মতো লবণ ছিটানো যায়, সেইটাই ভাইজান জাস্ট দেখার অপেক্ষায় ছিলাম আমরা। এই অপেক্ষাটার আরো দীর্ঘায়িত করার যে সবচেয়ে বিরক্তিকর একখান জিনিস ছিল, সেটা হচ্ছে এই কাস্ট ক্রু। আর মাধবান, কে মেনন, দিব্যেন্দু আর বাবেল খান নিয়ে সন্দেহ তো থাকার কথাই না। তার জন্য আগ্রহটা আর একটু বেশি বাড়ে যে ভাই প্রেজেন্টেশনটা হবে কেমন। কাস্টিং এর চয়েসটা যে এতটাই অসাধারণ হয়েছে, সেই জন্য এই সিরিজটাকে 100 থেকে 110 করার জন্য এই কাস্ট ক্রুগুলাই যথেষ্ট। স্টোরি বলতে গেলে সেই 1984 ভোপাল গ্যাস ট্র্যাজেডি, যেখানে একসাথে এক রাতে জাস্ট 15,000 মানুষের মৃত্যু। এই জানা স্টোরিটাকে অসাধারণভাবে প্রেজেন্ট করার জন্য YRF কে কিছু একখান তো করতে লাগবে। সেই মাধ্যমটা হচ্ছে রেলওয়ে। আমাদেরকে সেই 4 ঘন্টার এই মিনি সিরিজটাকে নিজের মতো করে নেওয়ার জন্য সেই ইমোশনাল কানেকশনগুলো অসাধারণ লাগছে আমার। একটা কথা না বললেই না, সেই বিজিএমটা কোনো একটা ইন্টেন্স মুহূর্তের মধ্যে সেই নিঃশ্বাসের শব্দটা কিছু ঘটে গেছে আমাদের সামনে, সেই জিনিসটাকে আমাদের সামনে প্রেজেন্ট করার জন্য সেই দাবায় রাখা মিউজিকটা, সবকিছুর মধ্যে সেই রিয়ালিস্টিক ভাইবটা আনার জন্য সেই ফুটেজগুলোকে ইউজ করা, যেটা সেই বাস্তবিক ঘটনার মধ্য থেকেই তোলা, যেন আমরা কানেক্ট করতে পারি সেই ইনসিডেন্টটাকে। আর যে জিনিসটা হইছেটাও তাই। এক কথায় স্টোরিটা জানা তো থাকবে, তবে সেই স্টোরিটার শেষটা দেখার আগ্রহটাও থাকবে। ভোপাল 1984 এক ফ্যাক্টরি থেকে হুট করে লিক হয়ে যায় মিথেন আইসোসায়ানাইড। সমস্যাটা হচ্ছে যেখান থেকে লিক হওয়া গ্যাসটা, সেটা পুরো ভোপালের মধ্যস্থলে, কোনো ভূমিকম্প না কোনো প্রাকৃতিক দুর্যোগ, বীজটা পুরো বাতাসে। মুহূর্তের মধ্যে পুরো শহর যেন শ্মশানে পরিণত। যে কয়েকজন মানুষ বেঁচে আছে তারা বাঁচবেটা কিভাবে? গ্যাস লিকের ঘটনা ছড়ায় গেছে আশপাশে, তাই সহযোগিতা আসা একেবারেই বন্ধ। উপায় একটাই, ভোপালকে ছাড়ে অন্য কোথাও চলে যাওয়া। এই সব কিছুর মধ্যে মাধ্যম তো একটাই, সেই রেলওয়ে। সমস্যাটা সেখানে, সেই রেলওয়ে যে সেই গ্যাস লিকের অনেক কাছে। তবে বাঁচতে হলে যে কয়েকজন মানুষ বেঁচে আছে সেই মানুষগুলাকে নিয়ে পার হইতে হবে পুরো শহরটাকে। আদৌ কি পারবে নাকি পারবে না, নাকি মরবে সবাই? এই সব কিছুর উত্তরটা জানার জন্য অবভিয়াসলি যাইতে হবে আমাদের নেটফ্লিক্স মহাশয়ের কাছে। টু বি অনেস্ট, আমার এই সপ্তাহে মোস্ট রেকমেন্ডেড লিস্টের মধ্যে এই একখান 4 ঘন্টার মিনি সিরিজ অবভিয়াসলি থাকবে। ভাইজান এজ অফ দ্য সিটে রাখে আমাদেরকে পুরো সিরিজটাকে, পুরো 4 ঘন্টায় অ্যাক্টিং বলি, প্রেজেন্টেশন বলি, তার সাথে যে ইনভায়রনমেন্টটা ক্রিয়েট করছে, সবকিছু মিলে আমাদের যে আগ্রহটা সেটাকে অন্য লেভেলে নিয়ে গেছে এই 4 ঘন্টা। ভাইজানের পক্ষ থেকে মোস্ট রেকমেন্ডেড লিস্টের মধ্যে এই সপ্তাহে 2 নাম্বারেই থাকবে আমাদের এই রেলওয়ে ম্যান। প্রশ্নটা হচ্ছে তাহলে একটাকে চিন্তার কোনো কারণ নাই ভাই, কিসের জন্য আছে জানাচ্ছে। মনে আছে সেই পুরাতন গডজিলার কথা? অবভিয়াসলি মনে থাকারই কথা, কারণ সেই সময় আমাদের ফেভারিট মনস্টারই ছিল সেই গডজিলা, যেটা আমাদেরকে মনে করাইতো ভাই গডজিলার একটাই কাম, মানুষ জাতিকে বাঁচানো সেই বড় বড় ক্রিচারদের কাছ থেকে, যার জন্য গডজিলাকে আমরা সেই পুরাতন আমল থেকে মানুষের বন্ধু পরিচয় দিয়ে আসতেছি। সেই মনস্টারের তাণ্ডবের ডার্ক সাইডটা কি কখনো আমাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে? ক্রিয়েটররা মনেই করে নাই ভাই কি দরকার, হিরো তো আছে একজন আমাদের গডজিলা। তবে সেই গডজিলার তাণ্ডবের পেছনের যে ঘটনা, মানব জাতিকে বাঁচানোর জন্য যে তাণ্ডবটা করে, তাণ্ডবের ফলশ্রুতিটা কি পাই আমরা, সেই জিনিসটাই দেখার জন্য অ্যাপল আমাদের সামনে হাজির করছে মোনার্ক লেগেসি অফ মনস্টার। এটা আমাদেরকে জাস্ট আমাদের চোখের উপর আঙুল দিয়ে দেখায় দেয় যে বাস্তবিক রূপে যদি এরকম কোনো ক্রিচার থাকে, তখন ভাইজান সেটার ফলটা কি হবে, আমাদের প্রতিনিয়ত চলমান জীবনযাত্রাটা হবেটা কেমন, কিভাবে থাকতে হবে, কতটা ভয় পাইতে হবে, কতটা ট্র্যাজেডিকের মধ্যে চলতে হবে আমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত। সেই জিনিসটা যেন একদম চোখের উপর আঙুল দিয়ে দেখায় দেয় এই সিরিজের 2টা এপিসোড। পুরো সিরিজের এই 2টা এপিসোড এতটা ফাস্ট ফরওয়ার্ড থাকার পরও আমাদেরকে রিয়েলাইজ করার সুযোগে দেয় না যে কি কোনো অন্য কোনো সিরিজ দেখতেছি। এই সিরিজগুলো একটু সময় নেয়, তারপরে সেইভাবে বিল্ড করে আমাদের এজ অফ দ্য সিটে নিয়ে যায়। প্রথম 2টা এপিসোডেই শুরুটা হয় আমাদের পিক পয়েন্ট থেকে, কারণ এই ফাস্ট স্লোর মধ্যেও আমাদেরকে বুঝাইতে চেষ্টা করে যে আমরা আসলেই কোনো ভালো সিরিজ দেখতেছি, যেটা আমাদেরকে রিয়েলাইজ করা যায় এই মোনার লেগেসি অফ মনস্টারটা অবশেষে পারবে মনস্টারের ট্রু ফর্মটাকে আমাদের সামনে নিয়ে আসতে। কারণ একে তো প্রোডাক্টটা অ্যাপেলের, তাই কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ হওয়ার কথাও না। সেই জিনিসটাই হয়ে গেছে এই সিরিজটার ক্ষেত্রে। না ভিএফএক্স এ কোনো কমতি, না সেই মিউজিকের কোনো কমতি, না ব্যাকগ্রাউন্ডে কোনো কমতি, না ইনভায়রনমেন্ট ক্রিয়েট
করার কোনো কমতি। প্রত্যেকটাতে যেন অসাধারণ একখান ফিল দেওয়ার চেষ্টা করছে আর আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছে অ্যাপেল যে ভাই এই এন্টারটেনমেন্ট সেক্টরে আমরাও আসতে যাচ্ছি, যেটা নেটফ্লিক্সের হেডিং এর অনেক বড় একখান কারণ হতে যাবে সামনে। এই সব কিছুকে সরায় রাখো মোনার্ক লেগেসি অফ মনস্টারটা অন্যরকম একখান ভাইব দিছে বাকি সব মুভি বা বাকি সব মনস্টার ভার্সেস যে সিরিজগুলো আছে সেগুলোর থেকে। অন্তত পক্ষে এই সিরিজটা আমাদেরকে মনস্টারদেরকে চেনাচ্ছে পিছন থেকে, আমাদের মানব জাতির ভালোবাসা, সেই মনস্টারের পেছনের যে কাণ্ড কারখানা, তাদের তাণ্ডবের ফলে আমাদের যে জীবনের প্রত্যেকটা মুহূর্তের ট্র্যাজেডি, সেই জিনিসটা ফুটাই তুলছে অসাধারণভাবে। আর যেইটা সাধারণত বাকি সব মনস্টার ভার্সের যে মুভিগুলা বা সিরিজগুলো আছে সেগুলাতে পাই না বললেই চলে, কারণ সেই জায়গায় থাকবে ভাই একখান ভালো মনস্টার, একখান মাসিয়া হয়ে যাবে সেই মনস্টার। সেই জিনিসটাকে প্রত্যেকটা সিরিজ বা প্রত্যেকটা মুভি একটু বেশি হাইলাইট করে। সেইখান থেকে একটু ব্যতিক্রম এই মোনার্ক। তারা আমাদেরকে বুঝাইতে চেষ্টা করে যে আমাদের বাস্তবিক রূপে বা বাস্তবিক ধারণার মধ্যে এরকম কিছু একটা যদি হয়ে যায় তাহলে সেটা সিচুয়েশনটা হবে এটা কেমন, একটা মুহূর্ত আমাদেরকে কিভাবে ভয়ে ভয়ে থাকতে হবে, প্রত্যেকটা মুহূর্ত তাণ্ডবের ফলে নিজের সামনে মরতে দেখা মানুষগুলোর ট্র্যাজেডিটা কেমন হবে সেই জিনিসটাও চোখে আঙ্গুল দিয়ে দেখা দিতে পারে এই মোনার্ক। কেবলই 2টা এপিসোড, তাই সেইটাকে সেইভাবে জাজ না করে আমি জাস্ট এই 2টা এপিসোডের উপর একখানি কথা বলতে পারবো। এখন অবধি এই সপ্তাহের মধ্যে মোস্ট রেকমেন্ডেড পার্ট আমার অবভিয়াসলি মোনার্কের এই 2টা এপিসোড থাকবেই। বাকি এপিসোডগুলো কেমন হবে না হবে সেইগুলো নিয়ে পরে গল্প করা যাবে না, এই 2টা এপিসোড দেখা একদমই মাস্ট। তো ভাই যেন অসাধারণ প্রেজেন্টেশন, তার সাথে ভিএফএক্স বলি, মিউজিক বলি, সব মিলায় যেন অন্যরকম একখান ফিল দেয় আমাদেরকে এই মোনার্ক। আর আমাদের বাস্তবিক চেতনাটাকে সুন্দরভাবে হালকা করে নাড়ায় দিয়ে যায় যে ভাই যেন এমন কোনো মনস্টার যদি বাস্তবে থাকতো তাহলে সুখের থেকে দুঃখটা কত গুণে বেশি হইতো। তাই আমার কাছে এই সপ্তাহে এই 2টা সিরিজ মোস্ট রেকমেন্ডেড পার্টের মধ্যে হয়ে যাবে। যারা এখন পর্যন্ত দেখেনি, কোনো সিরিজ দেখার চিন্তা ভাবনা করতেছে, অবভিয়াসলি এই 2খান সিরিজ দেখে নিও অন্তত পক্ষে। তার সাথে ভাইজান স্পাইডার ওম্যান অর্থাৎ ম্যাডাম ওয়েবরে নিয়ে হালকা পাতলা বকবক হয়েছে, এই জায়গায় যাও দেখে নিও না। যে পর্যন্তই দেখাবে নতুন কোনো ভিডিওতে। বাই।